আসসালামু আলাইকুম। সো অনেকদিন পর একটা নতুন ভিডিও এবং আপডেট নিয়ে আসলাম। যদিও আমার অনেক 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 আগে এই ভিডিও এবং আপডেটটা দেওয়ার কথা আপনাদের কাছে, বাট আমার অনেক কাজের বিজি হয়ে যাওয়ার কারণে আমি আসলে আর আপডেটগুলো দিতে পারিনি এবং মাঝখানে একটি খুব কষ্টের কাহিনী ঘটে যাওয়ার পরে আমি আর এমন ভিডিও আসলে আপলোড করার সেই সাহসটুকু পাইনি। এখন 2024 সালের জানুয়ারি মাস, নিউ ইয়ার হয়েছে, বেশি দিন কিন্তু হয়নি। নিউ ইয়ারের দিন খুবই আনন্দ হয়েছে, তাই না বলেন? নিউ ইয়ার্স ইভে যে আনন্দটা আমরা করি সেটারই একটা ফল আজকে আপনাদেরকে আমি দেখাবো। এই যে লাল লাল চিহ্নগুলো, এগুলো আপনারা গেস করলে বুঝতে পারবেন যে এটা কি, এবং আমার আগের ভিডিও দেখে থাকলেও আপনারা জানবেন যে আমার খাঁচায় কয়টা পাখি থাকার কথা। বাড়ি গিয়েছিলাম এক সপ্তাহের জন্য। আলহামদুলিল্লাহ সবই ভালো ছিল। ম্যানেজার আমার এই পাখিগুলো খুবই যত্নে দেখে রেখেছিলেন। ওই যে ধনেপাতা দেখতে পাচ্ছেন, সব ঠিকঠাক সব পাখিদেরকে খাবারগুলো দিতেন উনি। বাট কাহিনীটা ঘটেছে নিউ ইয়ার্স ইভের। এই যে এত এত ফায়ারওয়ার্কস, এত আতশবাজি, এইগুলো যে চলে, আমাদের অনেক অ্যাওয়ারনেস পোস্ট দেয়া হয়েছে সোশ্যাল মিডিয়াতে, স্টিল আমরা ওগুলো ফলো করে মেনটেন করি না। আমরা কিন্তু জানি কাজগুলো ভুল, পশু পাখিদের অনেক ক্ষতি হয়, স্টিল এটা মানুষ বুঝে আমাদের প্রকৃতির অনেকটা ক্ষতি করে ফেলে জাস্ট একটা রাতের আনন্দের জন্য। আমি নিজের চোখে দেখি যে বিকট কোনো আওয়াজ শুনলে আমার পাখিগুলো ঝাপাঝাপি শুরু করে খাঁচার মধ্যে। এমনই একটা কাহিনীর জন্য সেই সাদা ছোট্ট বাহ্যি ছানাটা বাঁচল না। আলহামদুলিল্লাহ এত কাহিনীর পরে একজন সারভাইভ করেছে, এটার জন্যই আমি অনেক থ্যাঙ্কফুল। অ্যান্ড ওকে আমি সেফলি আলাদা আরেকটা খাঁচায় নিয়ে এসেছি। পরের দিন আমি সেই খাঁচাটা ক্লিন আপ করলাম। ভাবলাম যে এত নোংরা অবস্থা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, দেখেছেন ঝাপাঝাপির জন্য ছোট পাখিটা, যে সাদা পাখির ছানাটা ছিল, সেটার সব পশম এই যে লেগে আছে এখনো। এগুলো আমার পরিষ্কার করতে একদম অবস্থা খারাপ হয়ে গেছে মনের। আল্লাহ জানে কেমন ফিল করছিল ওই বিকট আওয়াজগুলোর সময়। এই যে আপনারা লাঠিগুলোতেও দেখতে পাচ্ছেন ব্লাড লেগে আছে। আমি 1 তারিখে সেই সকাল সকাল জার্নিতে, তখন আমাকে ম্যানেজার ফোন করে বলেছে যে এরকম একটা কাহিনী। আমি বাসায় আসার পরে এই সিনগুলো দেখার পরে আমি তো একদম বুঝতে পারতেছিলাম না যে কিভাবে সহ্য করছে পাখিগুলো, কিভাবে 3 জন বেঁচে আছে। সব থেকে ছোট বাচ্চাটা মোটেও টর্চারটা নিতে পারেনি এবং এরকম একটা কাহিনী থেকে যেতে হলো। সো সব কিছু ক্লিন আপ করার পরে আমি হাঁড়িটাও সরিয়ে ফেললাম। স্নোয়ের অনেক ব্রেক লাগবে, ও পরার পর অনেক ডিম পেড়েছে এবং বেবিও হয়েছে, সো ওর অনেক হার্ডওয়ার্ক গিয়েছে। অ্যান্ড অফকোর্স অনেক নিউট্রিশিয়াস খাবার দিতে হবে ওদেরকে। অ্যান্ড আমি এই যে প্রোটিন টাইপের খাবার দিয়েছিলাম, একেবারে ফ্রেশ ন্যাচারাল। অ্যান্ড আমি খেয়াল করছিলাম যে ওরা এইগুলো না অতটা বেশি খাচ্ছে না যতটুকু সেই বেবিগুলো থাকাকালীন খাচ্ছিল, তখন অনেক এক্সট্রা খাচ্ছিল। এখন খাওয়াটা বেশ কমিয়ে দিয়েছে, বাট ওরা আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, ওদের শরীর স্বাস্থ্য বেশ ভালো অ্যান্ড খাওয়া দাওয়া ঠিকঠাক করতেছে। ব্রিডিং সিজনের আগে আমি আবার ওদেরকে হাঁড়িটা প্রোভাইড করে দিব, এর মধ্যে ওরা বেশ খানিকটা ব্রেক পাবে। অ্যান্ড বাজি ছানাটাকে যে আলাদা নিয়ে এসেছি, ওর ব্যাপারে আপনারা কি ভিডিও দেখতে চান কিনা এটা আমাকে জানাবেন। আরেকদিন দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আপাতত ভালো থাকুন, সুস্থ থাকুন, অ্যান্ড থ্যাংক ইউ ফর ওয়াচিং।